কাশির ওষুধ সম্বন্ধে আলোচনা চলছে। কাশির জন্য আরেকটি ভালো ওষুধ হলো মাকসল। মাকসল বুকের সেলের স্রাব তুলতে সাহায্য করে, এক্সপেক্টোরেন্ট হিসাবে কাজ করে। কিন্তু আমরা হোমিওপ্যাথরা সাইন সিমটম মিলিয়ে তো ওষুধ দেবো। মাকসলের কাশি হলো 2 paroxysm কাপ, অর্থাৎ যখন পেশেন্টরা কাশে তখন দুবার একসঙ্গে কাশে, এইভাবে পেশেন্টরা কাশবে। আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখালাম। আরও কয়েকটা ক্যারেক্টার মিলিয়ে দেখা উচিত, যেমন প্রচুর ঘাম হয় মাকসল পেশেন্টদের, ফ্ল্যাবি ময়েস্ট টাং, মাকসল পেশেন্টদের রাগ বেশি থাকে। এই সকল ক্যারেক্টার থেকে মাকসল সাজেস্ট করা উচিত। মাকসল 30 potency 200 potency ব্যবহার করা যেতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।